এখন লোকে চিটারের মা বাটপারের মা বলে ডাকছে। মাউনের মা কোথায় গেছিলা? খবরদার রাস্তাঘাটে ধরে আমাকে এভাবে বলবা না। কেন তোমাকে মাউনের মা বললো? তোমার রাগ হচ্ছে? কেন তুমি আমার ছোট ছেলের নামটা বলতে পারো না? মাউনের মা বলছো, খবরদার মাউনের মা বলবা না। তো কি বলবো, তুমি কি মাউনের মা না? আমার কি আর ছেলে নেই, আমার ছোট ছেলের নাম বলবা। দেখো বহিন, মানুষ বড় ছেলের নামটাই মনে রাখে, আর সব থেকে বেশি আদরের বড়টাই হয়। তোমার ছেলে ভালো না, তাই তুমি রাখছো, রাখলে কি হবে? রাস্তাঘাটে এভাবে কথা না বললেই তো হয়, কথা বলার ইচ্ছা থাকলে বাড়ি চলো। যাও যাও, রাস্তাঘাটে দেখে একটা কথা বললাম, তাতেই তোমার রাগ হয়ে গেল। মা কোথায় গেছিলা? কথা বলবি না তুই, তোর জন্য আমার মান সম্মান কিছু থাকে না। তুই বাড়ির বড় ছেলে, তোর নামে আমার পরিচয়, লজ্জা লাগে না তোকে চিটারি করতে বাটপারি করতে? যা আমার সঙ্গে কথা বলবি না। কি এসে চেঁচামেচি, বাড়িটাকে একটু শান্তি রাখো। মা আমার ধার নেই, সব শোধ করে দিয়েছি টাকা। চুপ কর, শোধ করেছিস? যা ছিল তার থেকে ডবল ঋণ করেছিস। তুই ভাবছিস তোর মা কিছু জানে না রে, সব জানে তোর মা। ঠিক আছে, জানো তো জানো, আমাকে যেতে দাও, তোমার সঙ্গে কথা বলাই আমার দোষ হয়েছে। সবার রাগ আমার উপরে ঝাড়তে পারছি। তুই কেন এসেছিস? ভিড়বি না আমার কাছে। মা আমার কি দোষ? তোর জন্যই তো সব ঋণ হয়েছে। না তোমার ছেলের একটুও দোষ নেই, সব আমার জন্যই হয়েছে। যা বেশি কথা আমার সঙ্গে বলিস না, ঘরে যা। ধর সব আমার মান সম্মান চলে গেল, এখন আমাকে চিটারের মা বাটপারের মা এগুলোই শুনতে হচ্ছে। হ্যাঁ জি, তুমি তোমার বিহানের বাড়ি যাও। কেন, কি কারণে জিজ্ঞেস করছো? এই চুপ কর। কিছু না কিছু না, মজা হয়ে গেল। কেন বলো না, কিছু হয়েছে? না কিছু হয়নি, মাউনের মা বলছি তাই রেগে যাচ্ছে। তুমিও রাগো নাকি, মাউনের শাশুড়ি বললে। দেখো মাউনের মা যখন রাগছে তো ওকে কিছু বলবা না, যারই ছেলে খারাপ হবে তারই মাথা শর্ট হবে রে বহিন। এখন লোকে চিটারের মা বাটপারের মা বলে ডাকছে, আমরা তো মাউনের মা বলে ডেকেছি। যাক গা, আর কিছু বলিও না, ছেলেটা খারাপ হয়েছে তাই একটু মেজাজটা শর্ট হয়ে গেছে। আমার বেটিটাকে কত কথা শুনিয়ে দেয়, সব সহ্য করে আছি রে বহিন। দোষ তো জামাইরই। কি আর বলবো বিহানকে, আমি বেটিকে বলেছি একদিন সুখ আসবে রে বেটি। চল রে বহিন, অনেক দেরি হয়ে গেল। হ্যাঁ চল,